আপনি জিনিস কিনবেন সস্তা, তাহলে তিন অবস্থা হবে। টাকা দিয়ে জিনিস কিনেন, দেখি তো জিনিস খারাপ হয় নাকি। আপনি কিনবেন পয়সা দিয়ে। এমন একজন গল্প দিচ্ছে, ভাই এগুলোর 20 লিটার দুধ হবে, দাম পড়বে 1,70,000। আপনি তো ওই গরু নেবেন, তো ওর দুধ তো ওরমই হবে। লিগ্যাল গরু কিনেন, টাকা দিয়ে জিনিস কিনতে হবে। একটা গরু সর্বোচ্চ ধরেন একটা চ্যাংরা গরু, 2 দাঁত 4 দাঁতের গরু যদি সর্বনিম্ন 2 বেলা দিয়ে দুধ যদি 14-15 দেয়, সেই গাভীটা সর্বনিম্ন নাম 2 লাখের নিচে হবে না। আর বহুত মানুষ করছে 1,60,000 দিয়ে দেবো না, আর 38 লিখছেন, তাহলে দুধ তো এরকমই হবে। ধোকার খাবি কি জন্য শুনেন, গাভী আপনারা আসবেন, আপনি আমার কথা নেবেন না। আমি যে ভালো মানুষ তাও না, কিন্তু আমার কথা আপনি নেবেন না। আপনারা আসবেন, আসি 2 টাইম দুধ দোহান করে তারপরে গাভী নেবেন আমার থেকে। আমি এটাই পছন্দ করি। আচ্ছা আচ্ছা, বুঝছেন, আমার কাছে আসবেন, আসি গরু আপনি 2 টাইম দুধ দোহান করবেন, সকাল বিকাল দোয়ালে আপনি বুঝ পাওয়া যাবেন যে গোটা কটুক দুধ হবে। আপনি আমার গল্প লিখতে যাবেন কে? আর মেয়ে আপনি কোন পাবনা জেলার মানুষ হলে অমুক তমুক, আর পাবনা জেলার মানুষ ভালো, পাবনা জেলার মানুষ কি সবাই খারাপ নাকি? হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ভোলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। তো চলে আসলাম আপনার খামারে। তো প্রথমে যদি আপনার পরিচয়টা একটু দর্শকদেরকে দিতেন। আমি নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, মুস্তাকিম ডেয়ারি ফার্মের 17 অধিকারী আমি। আপনি তো গাভী গরু কেনা বেচা আমি করেন। গাভী গরুই বিক্রি করি, গাভী রানিং দোয়াল এগুলি আমার কাছে থাকে সবসময় ইনশাল্লাহ। আচ্ছা, আজকে কয়টা গাভী দেখাবেন? আজকে গাভী দেখাবো দর্শক ভাইদের 7টা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে। দেখি শুনে নিতে পারবি ইনশাল্লাহ। গাভী আছে খুব ভালো ভালো গাভী। আর দেখে শুনে নেওয়াটাই ভালো। জি, আমার প্রথম যে গাভীটা আমি দেখাবো, আমার এই ব্যবসার বয়সে এত মানে 2 দাঁতের যে গাভীর এত দুধাল আমি গাভী আমি খুব কমই পাইছি। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের যারা গাভী নিচ্ছে তারা কিন্তু অনেকেই বিভিন্নভাবে ধোঁকা খাচ্ছে। ভাই ধোকার খাবি কি জন্য শুনেন, গাভী আপনারা আসবেন, আপনি আমার কথা নেবেন না। আমি যে ভালো মানুষ তাও না, কিন্তু আমার কথা আপনি নেবেন না। আপনারা আসবেন, আসি 2 টাইম দুধ দোহান করে তারপরে গাভী নেবেন আমার থেকে। আমি এটাই পছন্দ করি। আচ্ছা আচ্ছা, বুঝছেন, আমার কাছে আসবেন, আসি গরু আপনি 2 টাইম দুধ দোহান করবেন, সকাল বিকাল দোয়ালে আপনি বুঝ পাওয়া যাবেন যে গোটা কটুক দুধ হবে। আপনি আমার গল্প লিখতে যাবেন কে? আর মেয়ে আপনি কোন পাবনা জেলার মানুষ হলে অমুক তমুক, আর পাবনা জেলার মানুষ ভালো, পাবনা জেলার মানুষ কি সবাই খারাপ নাকি? আপনি জিনিস কিনবেন সস্তা, তাহলে 3 অবস্থা হবে। টাকা দিয়ে জিনিস কিনেন, দেখি তো জিনিস খারাপ হয় নাকি। আপনি কিনবেন পয়সা দিয়ে। এমন একজন গল্প দিচ্ছে, ভাই এগুলোর 20 লিটার দুধ হবে, দাম পড়বে 1,70,000। আপনি তো ওই গরু নেবেন, তো ওর দুধ তো ওরমই হবে। লিগ্যাল গরু কিনেন, টাকা দিয়ে জিনিস কিনতে হবে। একটা গরু সর্বোচ্চ ধরেন একটা চ্যাংরা গরু, 2 দাঁত 4 দাঁতের গরু যদি সর্বনিম্ন 2 বেলা দিয়ে দুধ যদি 14-15 দেয়, সেই গাভীটা সর্বনিম্ন নাম 2 লাখের নিচে হবে না। আর বহুত মানুষ করছে 1,60,000 দিয়ে দেবো না, আর 38 লিখছেন, তাহলে দুধ তো এরকমই হবে। আপনি জিনিস কিনেন, টাকা দিয়ে কিনেন। আচ্ছা আচ্ছা, আপনি টাকা দিয়ে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। সস্তা খুঁজতে গেলে 3 অবস্থা হবে। আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললেন। তো চলুন গাভীগুলো দর্শকদেরকে দেখাই। হ্যাঁ দর্শক ভাই দেখেন, নাজমুল ভাই, প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। জি ভাই। দাঁতে কয়টা গাভীটার? দাঁতে ভাই 2টা। দাঁতে 2টা। 2 দাঁত ভাঙছে আর কি। এটার সাথে কি বাচ্চা? এটা বকনা বাচ্চা আছে ভাই। সাথে বকনা বাচ্চা। জি ভাই। কতদিন হয় বাচ্চা দিছে? বাচ্চার বয়স আজ দিয়ে হচ্ছে 4 দিন ভাই। বাচ্চার বয়স আজকে দিয়ে হচ্ছে 4 দিন। ওই দেন উলানে দেখেন পানি লাগে আছে কত। এখনো পানি আছে উলানে। দিনে ধরেন 3-4 বার দোয়াচ্ছি ভাই। খাবারও তো কম দিতে হচ্ছে। খাবার দিচ্ছি না ভাই, না দিলেই চলে। কারণ তাহলে তো পানিটা আরো বেড়ে যাবে। সারাদিনের দুধ এই অবস্থা আমি
20-21 এরকম দোয়াচ্ছি ভাই, সারাদিনে? সারাদিনে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা গাভীটা, দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দুধের উলান পালানগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো। এই বাটগুলো অনেক দূরে দূরে আছে দর্শক। এই গোটা যে ভাই নিবে আমার এখানে আসি দুধ দোয়ান করে নিবে 25+, যেই নিবে যেই নিবে 25+ দুধ এটা দোয়ান করে নিবে আমার দর্শক এখান থেকে। দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার? এই গাভিটা যদি কোনো ভাই লেয়, এই গাভিটার দাম পড়বে 2,90,000। 2,90,000 জি, টাকা। জি, জি। এক নাম্বার গাভী। এক নাম্বার গাভি 25+ দুধ পাবে এটার। তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। জি ভাই। দাঁতে কয়টা গাভীটার? দাঁতে ভাই 4 দাঁত। দাঁতে 4টা। জি ভাই। প্রেগনেন্ট না বাচ্চা আছে? প্রেগনেন্ট ভাই। প্রেগনেন্ট। জি। কত দিনের প্রেগনেন্ট এটা? প্রেগনেন্ট 8 শেষ 9 পড়েছে ভাই। 8 শেষ 9 পড়ছে। জি ভাই, এখন পালান ছাড়া ধরেছে আর কি। কয় নাম্বার বাচ্চা দেবে এটা? এটা 2 নাম্বার বাচ্চা দিবে ভাই। দ্বিতীয় বাচ্চা জি দিবে। জি জি জি। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা দ্বিতীয় বাচ্চা দিবে। দুধের উলান পালানগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা বিগ বডির গরু ভাই। দর্শক দেখতে পাচ্ছেন ওর আপনারা। গলাটা কি সুন্দর চিকন দেখেন, দর্শক ভাইদের দেখান। দামটা কেমন রাখছেন এটার? এটা হলো 2,90,000 দাম। 2,90,000 টাকা। জি জি জি। দুধ আশা করতেছেন কেমন এটার থেকে? দুধ আল্লাহ দিলে 22-23 হবে, আল্লাহ যেতে দেয়। গৃহস্থ তো 20 লিটার দোয়াইছে, তাহলে বিনে বিনে দুধ বাড়ে, এবার তো বাড়ার কথা। এবার বাড়ার কথা। সাম সুসা কত ভালো, আর কি যে স্বাদ না দেখেন, কিছু কয় না দেখেন। সামরা কি পাতে উলান ছাড়া ধরছে ভাই, দেখছেন উলানের ছাড়া ধরছে ভাই, দেখেন জায়গা কত উলানের, 4টা বান 4 জায়গায়। দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। তো দর্শক চলুন সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখাই। সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের? এটা ভাই জার্সি গরু ভাই। জার্সি জাতের একটা। জি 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 ভাই। প্রেগনেন্ট না বাচ্চা আছে? এটা বাচ্চা আছে ভাই, বাহামা বাচ্চা দিছে। এটার সাথে বাচ্চা আছে। জি ভাই। কি বাচ্চা? বাহামা বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। জি ভাই। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজ দি ভাই 4 দিন হলি। বাচ্চার বয়স আজকে 4 দিন। জি জি জি। দর্শক বাচ্চার বয়স আজকে 4 দিন আপনারা দেখতে পাচ্ছেন। দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? দুধ সারা দিন আমি 15 পাচ্ছি ভাই। সারা দিনে 15 দুধ জি পাচ্ছেন। জি জি জি। কি বাচ্চা দিছে এটাই? ষাঁড় বাচ্চা ভাই, এই দেখেন ষাঁড় বাহামা বাচ্চা। দর্শক সারা দিনে বাহামা বাচ্চা দিছে ভাই। সারা দিনে দুধ পাচ্ছেন কেমন? 15 পাচ্ছি ভাই। 15 দুধ পাচ্ছেন। জি দর্শক ভাই, এই বাচ্চাটা দেখেন দেখতে বাচ্চা। পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম চাচ্ছি ভাই আমি 2,10,000। 2,10,000। জি ভাই, এটার দুধ আমার এখানে 16-17 দোয়ান করে নিবে। 16-17 দুধ দহন করে নেবে। জি ভাই, দোয়ান করে নিবে। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দামটা রাখছিলেন 2,10,000 ভাই। আলোচনা সাপেক্ষে নিতে হ্যাঁ, পারবেন। আলোচনার সাপেক্ষে নিতে পারবে। দর্শক আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো এটা দেখলাম আমরা 3 নাম্বার গাভী। 3 নাম্বার গাভি। তো দর্শক চলুন 4 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। বাচ্চারা বাদ দেয় সেটা একটু। সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। 4 নাম্বারটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। জি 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 ভাই। দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 2 দাঁত ভাই। দাঁতে 2টা। জি ভাই। প্রেগনেন্ট। প্রেগনেন্ট প্রথম বাচ্চা দিবে ভাই। প্রেগনেন্ট প্রথম বাচ্চা দেবে। জি জি জি। দাঁতে 2 খেন। দাঁতে 2টা। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতে 2টা। প্রেগনেন্ট প্রথম বাচ্চা দেবে। 4টা বান 4 জায়গায় ভাই, পালান ছাড়া ধরেছে। কতদিন সময় আছে? এখনো দিনা 15 দিন, 15 দিন কি 14 দিন এরকম, হয়তো 2 দিন আগেও দিতে পারে, 2 দিন পরেও দিতে পারে। 14-15 দিন সময় আছে জি না? জি জি ভাই। দর্শক 14-15 দিন সময় আছে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন? এই গাভিটা নিলে 1,85,000 দাম ভাই। 1,85,000 জি জি টাকা। জি ভাই। দুধ আশা করতেছেন কেমন? দুধ আল্লাহ দিলে প্রথমে আল্লাহ দিলে 14-15 আসবে। আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আলোচনার সাপেক্ষে কিছু ভাই, অত মহামারী কিছু না। মহামারী কিছু? জিনিস ভাই শুনেন, জিনিস ভাই নিজে কালেকশন করে সীমিত লাভে বিক্রি করে থাকি। আচ্ছা আচ্ছা। তো দর্শক চলুন পরবর্তী 5 নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই। 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম। হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। জি ভাই। দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা। দাঁতে 4টা। জি ভাই। প্রেগনেন্ট। প্রেগনেন্ট। কত দিনের প্রেগনেন্ট আছে এটা? প্রেগনেন্ট এখনো দিনা 15 দিন টাইম আছে ভাই। কয় নাম্বার বাচ্চা দিবে? 2 নাম্বার বাচ্চা দিবে। 2 নাম্বার বাচ্চা দিবে, এখনো প্রায় 15 দিন 15 সময় দিনের আছে। মতন সময় আছে ভাই। দর্শক দুধের উলান পালানটা উলানটা দেখান দর্শক ভাইদের। মাশাআল্লাহ। দর্শক উলানটা দেখান উলান দর্শক পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার? এটার দাম চাচ্ছে আমি 2,30,000 ভাই। 2,30,000 জি টাকা। জি জি ভাই। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু ভাই, বেশি মহামারী কিছু না। কিছুটা দরদাম করা যাবে। হ্যাঁ, কিছুটা দরদাম করে লিয়া যাবে। দুধ আশা করতেছেন কেমন? দুধ আগের বিনা গৃহস্থ ধরেন 17-18 দোয়াইছে ভাই, এবার বেশি হবে। তো এটা দেখলাম আমরা 5 নাম্বার গাভী। হ্যাঁ, এটা 5 নাম্বার গাবি ভাই। তো দর্শক চলুন সিরিয়ালের 6 নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই। এটা গাছালাম। 6 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি জি। দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 2টা ভাই। দাঁতে 2টা। জি। প্রেগনেন্ট? প্রেগনেন্ট। কত দিনের প্রেগনেন্ট? প্রেগনেন্ট এটা বাচ্চা দিছে ভাই গতকালকে। কি বাচ্চা দিছে এটা? এটা বকনা বাচ্চা দিছে ভাই। বকনা মায়ের বাচ্চা। লাগানি সাদা বকনা বাচ্চা দিছে ভাই। দর্শক বকনা বাচ্চা দিয়েছে আপনারা জি, জি, দেখতে জি। পাচ্ছেন। কয় নাম্বার বাচ্চা দিল এটা? প্রথম বাচ্চা দিছে, প্রথম ভাই। প্রথম বাচ্চা জি, দিয়েছে। প্রথম বাচ্চা দিছে। আচ্ছা, বকনা বাচ্চা বকনা বাচ্চা ভাই। কতদিন হয় দিছে? এই রাতে দিছে ভাই। ও আজকে রাতে দিছে না? রাতে দিছে ভাই, জুলান টান পড়ে গেছে, গেজা মাজা ধুয়াইলাম। আচ্ছা, গেজা টেজা কেমন পাচ্ছেন? গেজা আল্লাহর রহমতে লিটার 9 হয়েছে ভাই। গেজার লিটার 9 হইছে। জি তাহলে ভাই। তো দুধ মাশাআল্লাহ ভালোই হবে। দুধ ভালো হবে ইনশাল্লাহ। দুধ আল্লাহ দিলে 15-16 মারবি নি। দামটা কেমন রাখছেন এই এটা? গাভিটা কোনো ভাই নিলে দাম পড়বে 1,95,000। 1,95,000 জি টাকা। জি জি। 6 ছয় নাম্বারটা। নাম্বার গাভিটা নিলে দাম পড়বে জি 1,95,000 জি টাকা। জি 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 জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে জি পারবে। হালকা হালকা। দর্শক আলোচনা সাপেক্ষে দরদাম করে এটা 6 নাম্বার। 6 নাম্বার গাভিটা। তো দর্শক চলুন 7 নাম্বার গাভিটা আমরা আপনাদেরকে দেখাই। চলো 7 ভাই। নাম্বার গাভিটা দেখতে পাচ্ছিলাম 7 আমরা। নাম্বারটা এটা ফিজিয়ান জাত ভাই। ফিজিয়ান ফ্রিজিয়ান জার্সি জাতের। মিক্সড আছে। জার্সির একটু মিক্সড আছে। জি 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 ভাই। দাঁতে কয়টা গাভিটার? দাঁতই নি ভাই। দাঁতই হয়নি। দাঁতই নি এখনো। প্রেগনেন্ট? প্রেগনেন্ট। কত দিনের প্রেগনেন্ট এটা? এটার প্রেগনেন্ট 8 শেষ 9 পলি। 8 শেষ 9 পড়েছে। জি ভাই। তার মানে কতদিন সময় আছে? মাসখানেক। এখনো মাসখানেক আছে ভাই সময়। প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা দেবে। উলানটা দেখান দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন, দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার? এটা যদি কোনো ভাই লাই, এটার দাম পড়বে 1,75,000। 1,75,000 টাকা। 7 নাম্বারটা। 7 নাম্বারটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। কিছু ভাই অত মহামারী কিছু না, হালকা কিছু আর কি। হালকা কিছু দরদাম করা জি যায়। ভাই। যোগাযোগটা কিভাবে করবে ভাই? যোগাযোগ ভাই আমার স্ক্রিনে উপর নাম্বার দেওয়া থাকবে। আমি নাজবুন, আমি মুস্তাকিন ডেয়ারি ফার্মের মালিক। আর স্ক্রিনে উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা জিনিস নেবেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ঠিকানাটা? ঠিকানাটা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা হাট, মসজিদের উত্তর পাশে। আচ্ছা আচ্ছা। তো নাজমুল ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।